আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আব্দুল্লাহ রিফাত। আর আজকে আপনার সাথে কথাবার্তা বলবো ব্রেকিং পিরিয়ড নিয়ে, বাইকের ব্রেকিং পিরিয়ড নিয়ে কথাবার্তা বলবো। এটা নিয়ে অনেকের মাঝে ভুল ইনফরমেশন আছে। অনেকে অনেক কিছু মনে করে যে ব্রেকিং পিরিয়ড মানে 3000 মেনটেন করতে হয়, 4000 মেনটেন করতে হয়, অথবা অনেকে এটাও ভাবে যে ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয় না, বুঝছেন? যে অনেকে ব্রেকিং পিরিয়ড সম্পর্কে ধারণাও থাকে না আর কি অনেকের মধ্যে, অনেকে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না। বাট ব্রেকিং পিরিয়ড একটা বাইকের খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট বলা যায় বাইকটা আপনি কেনার পরে, কারণ ব্রেকিং পিরিয়ডের উপরে আপনার বাইকটা কত দূর যাবে এটা ডিপেন্ড করে। কত দূর যাবে ডিপেন্ড করে বলতে আপনার এই যে ব্রেকিং পিরিয়ডটা আপনি যদি ভালোভাবে মেনটেন করেন, আপনি অনেক দূর পর্যন্ত আপনি বাইকটা মানে অনেক দিন পর্যন্ত আপনি বাইকটা ইউজ করতে পারবেন খুবই ভালোভাবে, কোনো মানে প্রবলেম ছাড়াই আর কি। তো আমরা আজকে অ্যাপাচি RTR 4B, এটাও আমার ব্র্যান্ড নিউই নেওয়া। আমার অলমোস্ট ব্রেকিং পিরিয়ড শেষ। আমার অভিজ্ঞতা থেকে যতটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি এই পর্যন্ত, এটা থেকে আপনাদেরকে জানানোর ট্রাই করবো অ্যাপাচি RTR 4Bর ব্রেকিং পিরিয়ড মেনটেন্যান্স এবং আপনার টোটালি যা যাবতীয় বিষয় আছে একটা ব্র্যান্ড নিউ বাইক কেনার পরে ব্রেকিং পিরিয়ড মেনটেন করা পর্যন্ত, এগুলো আপনাদেরকে জানানোর ট্রাই করবো আজকে। তো আমরা শুরু করে ভিডিওটা শুরু করতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে। তো আমরা চলে আসি আপনার ব্রেকিং পিরিয়ডের কথাবার্তা নিয়ে। আপনার ব্রেকিং পিরিয়ডে মানে একটা বাইক কেনার পরে প্রথমে একটা প্রশ্ন আসে যে আপনার ব্রেকিং পিরিয়ডে এরকম স্পিডে আপনি চালাবেন অথবা কতটুকু RPM আপনি মেনটেন করবেন, এই কথাটা সবার আগেই আসে। আপনার মেন হচ্ছে কি আপনার আরপিএমটা আপনার কোম্পানি থেকে, আপনার যেখান থেকেই কেনেন ওই শোরুম থেকে আপনাকে এই যে রিকমেন্ড করে দেয়, যেমন 4000 RPM অথবা 5000 RPM মেনটেন করা। বাট আপনার মেনই হচ্ছে কি 4 অথবা 5 RPM আপনি মেনটেন করতে হবে। স্পিডটা আপনার এক এক বাইকে এক এক রকম ওঠে। আপনার অনেক বাইকে 4000 RPM-এ উঠে যায়, আপনার 50 উঠে যায়, অনেক বাইকে আপনার 4000 RPM-এ আপনার এই যে 55 উঠে যায়। এগুলা ডিপেন্ড করে বাইকের ইঞ্জিনের উপর, পারফরমেন্সের উপরে। যাই হোক, আপনারা বাইকের সবসময় ব্রেকিং পিরিয়ডে মেনটেন করবেন এই যে 4 থেকে 5000-এর মধ্যে। হ্যাঁ, অল টাইম আপনার 4 থেকে 5000 RPM-এর মধ্যে আপনারা এই যে স্পিডটা আপনারা মেনটেন করার ট্রাই করবেন। আর 4-5000 RPM-এর মধ্যে আমরা সবারই বেশিরভাগই আমরা হাইওয়েতে রাইড করা হয়। সুতরাং এখানে একটা প্রশ্ন এসে যায় যে হাইওয়েতে রাইড করলে আমরা 4000 RPM অথবা 5000 RPM যাই মেনটেন করি না কেন, আমরা একটা ভুল করি। আমরা একটা জায়গায় অ্যাক্সেলারেশনটা একটা জায়গায় ধরে রাখি অথবা RPM-টা একটা জায়গায় ধরে রাখি, এটা একটা বোকামি পর্যায়ে পড়ে যায়। আমরা চেষ্টা করতে হবে আমরা এই যে ব্রেকিং পিরিয়ডের সময় আমরা RPM-টা উঠানামা করতে হবে। যেমন প্রত্যেকটা গিয়ার শিফট করার সময় একটা গিয়ার থেকে আরেকটা গিয়ারে উঠানোর সময় আমরা এই যে আপনার RPM-টা একবার কমাতে হবে আবার বাড়াতে হবে, এভাবে আর কি। আর RPM-টা এক জায়গায় বেশিক্ষণ স্থায়ী রাখা যাবে না, আপনার একটু উঠানামা করতে হবে। এটা করলে আপনার এই যে বাইকের ইঞ্জিনের পারফরমেন্সটা আরও বেটার পাবেন আর কি। তো এটাই আপনারা নেক্সট হচ্ছে ফার্স্ট অফ অল চলে গেল এটা আপনার বাইকের স্পিড কতটুকু আপনি মেনটেন করবেন এটার উপরে। সেকেন্ড হচ্ছে কি আপনার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ। আমরা অনেকের ধারণা আছে ইঞ্জিন অয়েল চেঞ্জের ব্যাপারে, অনেকে বলে 4 থেকে 5 বার চেঞ্জ করবে, অনেকে বলে এত চেঞ্জ করা লাগে না। যেমন আমার ক্ষেত্রে যা হয়েছে, আমি শোরুমে গেলাম, আমাকে বলছিল বাইকটা আমি 500তে একবার চেঞ্জ করছি, দেন 1000-এ চেঞ্জ করছি, দেন 1500-তে চেঞ্জ করছি। 500 পর আমি চেঞ্জ করার চেষ্টা করছি আর কি। মানে আমি ব্রেকিং পিরিয়ড আমি 1500 মেনটেন করতেছি, এখনও 1600 চলতেছে, এখনও মেনটেন করতেছি, বাট এখনও 7000-এর উপরে যাই নেই। আমি 1500 পর্যন্ত আমার RPM 5000-এর নিচে রাখছি, 4 থেকে 5000-এর মধ্যে রাখছি আর কি। এটা ট্রাই করবেন সবসময় যে আপনার ইঞ্জিন অয়েলটা আপনারা চেঞ্জ করার ট্রাই করবেন, যে 500 পর অথবা যে 600 500 এরকম পর চেঞ্জ করার ট্রাই করবেন। আর কোম্পানি থেকে প্রতিটা বাইকে আপনার এই যে কতটুক মানে ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয় এটা কোম্পানি থেকেই জানানো থাকে আর কি। অনেক কোম্পানির যে বইটা আছে যেটা আপনাদেরকে দিবে, এটাতেই লেখা থাকবে আপনার এই যে ব্রেকিং পিরিয়ড কত মেনটেন করতে হয়। যেমন অ্যাপাচি RTR 4Bর ক্ষেত্রে অ্যাপাচি RTR 4B আপনার ব্রেকিং পিরিয়ড মেনটেন কোম্পানি থেকে রিকমেন্ড করে দিছে 1000 পর্যন্ত। হ্যাঁ, কিন্তু 1500 পর্যন্ত 2000 পর্যন্ত করাটা বেটার, আপনার জন্যই বেটার। এই কারণে আমি 1500 পর্যন্তই করছি আর এটাই। তারপর আপনার ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায় আপনার টায়ার প্রেশার, টায়ারের একটা
প্রেশার থাকা দরকার। এই যে এটা কোম্পানি থেকেই আপনাকে রিকমেন্ড করে দিবে তারা, যে আপনার টায়ার প্রেশার কত থাকবে। পেছনে আমার মনে হয় 45 ছিল, আর সামনে মেবি আপনার 35 ছিল আর কি। কারণ তখন আপনার ভারী পিলিয়ন নিয়ে বাইক রাইড করা যাবে না ব্রেকিং পিরিয়ডের সময়। ব্রেকিং পিরিয়ডের সময় অল টাইম আপনার এই যে বাইকের উপর প্রেশার কম দেওয়ার ট্রাই করবেন। কারণ বাইকের উপর প্রেশার পড়লে, বাইকের ইঞ্জিনের উপর প্রেশার পড়ে, এই কারণে ব্রেকিং পিরিয়ডের সময় যদি ইঞ্জিনের উপর প্রেশার পড়ে তাহলে তো ইঞ্জিনের ভবিষ্যতে পারফরমেন্সটা একটু ড্রপ করবে। এই কারণে চেষ্টা করবেন ব্রেকিং পিরিয়ডে একজনে চালালে বেটার, বাট একজন চালানো তো আমাদের মানে পসিবল না, কারোর জন্যই পসিবল না, কারণ সবারই ভাই ব্রাদার্স আছে। তবু একজন চালানোটা বেটার। আর যদি বেশি হয়ে যায়, আপনার যদি মানে একজন চালানো সম্ভব হচ্ছে না, তাহলে দুইজন নিয়ে রাইড করার ট্রাই করবেন আর কি। আর ভারী পিলিয়ন উঠানো থেকে একটু বিরত থাকবেন, কারণ ভারী পিলিয়নে উঠলে আপনার আরপিএমটা একটু হাই করতে হয়। আরপিএম হাই না করলেও আপনার ইঞ্জিনের উপর একটা প্রেশার পড়ে। আর আপনার লাস্ট কথা হচ্ছে, আপনার বাইকে অ্যাক্সেলারেশন করার সময় কুইক অ্যাক্সেলারেশন করা যাবে না। কুইক অ্যাক্সেলারেশনের কথা আসলে আপনার অবশ্যই কুইক অ্যাক্সেলারেশন করা যাবে না ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায়। এটা অ্যাভয়েড করতে হবে, কারণ কুইক অ্যাক্সেলারেশনের ফলে আপনার বাইকের পারফরমেন্স ড্রপ করে, এবং আপনার এই যে ইঞ্জিনের একটু মানে তেল বেশি যায় আর কি। আপনার কুইক অ্যাক্সেলারেশন আপনার ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায় অথবা আপনার না থাকা অবস্থায়, দুইটাই আপনার বাইকের জন্য একটু মানে ক্ষতি হয়ে যায় আর কি। বাইকে তেলটা একটু বেশি যায়। এটাই তো আমরা কুইক অ্যাক্সেলারেশন থেকে একটু অ্যাভয়েড করার ট্রাই করবো কুইক অ্যাক্সেলারেশন। আর হচ্ছে কি আপনার এই যে বাইকের মেনটেনেন্স, এটা আমাদের উপরে, আমরা মেনটেন করতে হবে ভালোভাবে। আর হচ্ছে আপনার মেন টপিক হচ্ছে আপনার বাইকের হেডলাইট অথবা আপনার এই যে ইমার্জেন্সি লাইটের জন্য আমরা সুইচ ইনস্টল করে থাকি, এটা মোটেও করা যাবে না। যাই হোক, ব্রেকিং পিরিয়ড অবস্থায়, ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায় আপনার এই যে সুইচগুলো ইনস্টল করা যাবে না। কারণ আপনার এই সুইচগুলো যদি আপনি ইনস্টল করেন, আপনার এই যে বাইকের আপনার ফার্স্ট অফ অল আপনি গ্যারান্টি আপনার পাবেন না, যেটা কোম্পানি থেকে জানানো হয়েছে। আমরা যদি এক্সট্রা কোনো কিছু লাগাই, এটার কারণে যদি বাইকের কোনো প্রবলেম হয়, অথবা ব্যাটারি অথবা যাই হোক বাইকের যেগুলোতে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, এগুলোতে যদি কোনো প্রেশার পড়ে অথবা বা এগুলো যদি কোনো প্রবলেম হয়, তাহলে কোম্পানি এটা আপনাকে দিবে না, মানে সার্ভিসটা আপনাকে দিবে না। তাই আমরা চেষ্টা করব ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায় বাইকের আপনার কোনো রকম সুইচ, ইমার্জেন্সি সুইচ এবং হেডলাইট সুইচ, এগুলো আমরা ইনস্টল না করার ট্রাই করবো আর কি। তো এটাই আমরা এইভাবেই খুব সহজে একটা বাইকের ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে পারবো। আর এতটুকুই। আর অনেকের একটা প্রশ্ন থেকে যায় সবসময়, যে ব্রেকিং পিরিয়ডে অবস্থায় আমার একটু তেল বেশি যাচ্ছে, অথবা একটা নতুন বাইক কেনার পরে ওরা প্রশ্ন থাকে কি আমার একটু তেল বেশি যাচ্ছে, এখন কি করা যায়। এটার জন্য মানে এটা কোনো সলিউশন নাই। আপনার ব্রেকিং পিরিয়ড থাকা অবস্থায় আপনার বাইকের তেল একটু বেশি যাবেই, এটাই স্বাভাবিক। আর ইঞ্জিন অয়েলটা সময় মতো চেঞ্জ করবেন। আপনার 500 অথবা মানে 2000-এর মধ্যে আপনারা 3 থেকে 4 বার ট্রাই করবেন। 3 বার এটা অ্যাভারেজ, আপনি 3 বার চেঞ্জ করলে আপনার চলে। কারণ আপনার বাইকের তখন ব্রেকিং পিরিয়ড থাকা অবস্থায় আপনার বাইকের ইঞ্জিনটি স্মুথ থাকে না, এটা আপনার একটু মানে থাকে আর কি। আপনার ওইটা বারবার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পরে 2-3 বার পরে তারপর বাইকটা স্মুথ হয়ে যায় আর কি, ইঞ্জিনটাও স্মুথ হয়, তখন আপনি বেটার পারফরমেন্স পাবেন। এটাই। আর এই যে অকটেন অথবা পেট্রোল যাই আপনারা ঢুকান না কেন বাইকে, ওইগুলো আপনারা পাম্প থেকে অথবা এই যে ভালো কোনো পেট্রোল আপনারা করার মানে ঢুকানোর ট্রাই করেন। কারণ আপনার পেট্রোল অকটেনের উপরে আপনার বাইকের অনেক কিছুই ডিপেন্ড করে, বাইকের মেনটেনেন্স ভালো থাকা অনেক কিছুই ডিপেন্ড করে। এগুলো আপনার ভালো হলে তাহলে বাইকের কার্বোরেটর অ্যান্ড ইঞ্জিন সব কিছুই ভালো থাকে আর কি। তো এটাই আপনারা এভাবেই খুব সহজে আপনারা ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে পারবেন। আমার যতটুকু জানা ছিল, আমার ইনফরমেশন যতটুকু ছিল, আমি এতটুকু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।